Hey everybody, this is Fia Ahmed. চ্যানেলে একটি গিভঅ্যাওয়ে করা হবে আর গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করতে ডেসক্রিপশনে থাকা লিংকে ক্লিক করুন। আজকে কথা বলবো জেরেলের একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে WKL100। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 4500 টাকা। কিবোর্ডটি পাঠানো হয়েছে গ্যাজেট নোভা থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যারা কিছুটা কম বাজেটের মধ্যে নব উইথ ডিসপ্লে যুক্ত কিবোর্ড চাচ্ছেন, তাদের জন্য জেরেলের এই কিবোর্ডটি ওর্থ করে কিনা তাই দেখার চেষ্টা করব আজকের ভিডিওতে। কিবোর্ডের আনবক্সিং একেবারে সিম্পল করা হয়নি, কিছুটা ভিন্ন করা হয়েছে। কিবোর্ডের বক্সের মধ্যে থাকছে আরেকটি বক্স, যার মধ্যে থাকছে একটি ইউজার গাইড, নন ব্রেডেড USB A to Type C কেবল, থাকছে একটি কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো, 2.4 GHz এর ডাঙ্গল, ডাস্ট কভার অ্যান্ড কিবোর্ড। কিবোর্ডের বিল্ড কোয়ালিটি মোটামুটি বা অ্যাভারেজ বলা যায়, অনেক ভালো বা অনেক খারাপ বলা যাবে না। বেন্ড করার চেষ্টা করলে স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি বেন্ড হয়, যদিও এটা ইস্যু না। কিবোর্ডের ডিজাইন অনেকটা AK820 Pro এর মতো, চাইলে আই বাটনে ক্লিক করে AK820 Pro এর ভিডিও দেখে নিতে পারেন। কিবোর্ডের সামনের নিচের দিকে জেরেলের লোগো দেওয়া হয়েছে। তাছাড়া কিবোর্ডের টপ লেফটে দেওয়া হয়েছে ডিসপ্লে অ্যান্ড নব। কিবোর্ডের বেসে 4টি রাবার পেড দেওয়া হয়েছে অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট দেওয়া হয়েছে। আর প্রতিটি ফিটের রাবার পেড তো থাকছেই, তবে ফিটগুলো কিছুটা পাতলা, অনেকটা মঙ্কা 3087 এর মতো। আর এই কিবোর্ডটির ভিডিও আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন। অ্যান্ড বেসের মধ্যে ডঙ্গল স্টোর করার জন্য জায়গা দেওয়া হয়েছে, যা ম্যাগনেটিক। কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করতে আমার 2 মিনিট 13 সেকেন্ড সময় লেগেছে। কিবোর্ডের বডি ইউজুয়াল কিবোর্ডগুলোর থেকে কিছুটা পাতলা, যার জন্য মূলত এই কিবোর্ডটির ওয়েট কিছুটা কম। কিবোর্ডের মধ্যে সিলিকন মল্ড অ্যান্ড রাবার গ্যাসকেট মিসিং, তবে গ্যাসকেট না থাকার পরেও অনেক গ্যাসকেট মাউন্টেড কিবোর্ডের থেকে এই কিবোর্ডের বাউন্সের পরিমাণ কিছুটা বেশি। তার কারণ বেস প্লেট ভালো লেভেলের ফ্লেক্সিবল। কিবোর্ডের টপ হাউজিংয়ে থাকা ডিসপ্লের গ্লাসটি ব্ল্যাক শেডের, যার জন্য ডিসপ্লেটি অনেকটাই ডিম দেখায়। কে জানে কি ফুকে ডিজাইনার এই ডিজাইন করেছে। কিবোর্ডের সাউন্ড ড্যাম্পনিং এর জন্য দেওয়া হয়েছে সাউন্ড ড্যাম্পনিং ফোম, IXP শিট, ফ্রন্ট কেস ফোম, ফ্লেক্স কাট ফোম অ্যান্ড কিবোর্ডের PCB অলসো ফ্লেক্স কাট অ্যান্ড খুবই পাতলা। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ কানেক্টিভিটি, 2.4 GHz কানেক্টিভিটি অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য টাইপ C পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের ওপরের ডান দিকে। তার কিছুটা পাশেই রয়েছে মোড সুইচ অ্যান্ড উইন্ডোজ টু ম্যাকে শিফট করার সুইচ। কিবোর্ডে 4100 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যা ইউজুয়াল কিবোর্ডের থেকে কিছুটা বেশি, যা 8GB ফুল টাইম অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 7 to 8 আওয়ারের মতো, অ্যান্ড 8GB অফ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 125 আওয়ার্সের মতো। কিবোর্ডের কিক্যাপসগুলো ডাবল শট PVD কিক্যাপস, নন শাইন থ্রু অ্যান্ড কিক্যাপসের প্রোফাইল চেরি। কিবোর্ডের কিক্যাপসগুলো 3 অ্যাক্সেন্টের অ্যান্ড গুড ফিনিশের, তবে কিক্যাপসের এজগুলো কিছুটা শার্প। কিবোর্ডটিতে দেওয়া হয়েছে ফ্লিকি ইয়েলো সুইচ, যা প্রিলুপ, তবে কিছুটা স্ক্র্যাচি সাউন্ড রয়েছে। সুইচগুলোতে কিক্যাপস খুব একটা টাইটলি ফিট হয় না। বাই দ্য ওয়ে, সুইচগুলো লিনিয়ার। টোটাল ট্রাবল 3.5 মিলিমিটার, প্রি ট্রাবল 1.5 মিলিমিটার, অপারেশন ফোর্স 42 গ্রাম অ্যান্ড বটম ফোর্স 55 গ্রাম। সুইচগুলো 3 পিনের, তবে PCB 5 পিন হট সোয়াপেবল, সো ইজিলি সুইচ সোয়াপ করার অপশন তো থাকছেই। আর থাকছে 1 বছরের ওয়ারেন্টি, যদিও সব কিবোর্ডেই থাকে, যার জন্য মেনশন করা হয় না। কিবোর্ডের স্ট্যাপগুলো ফ্যাক্টরি লুব অ্যান্ড হট সোয়াপেবল। স্ট্যাপগুলোর মধ্যে র্যাটলিং সাউন্ডের প্রেজেন্স না থাকলেও স্ক্র্যাচি সাউন্ডের প্রেজেন্স রয়েছে, তার কারণ স্ট্যাপে ইউজ করা লুব অয়েলি অ্যান্ড থিন। কিবোর্ডের নবটি মেটাল অ্যান্ড প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি, নবের মধ্যে কিছুটা ওয়াবল রয়েছে। ইউজুয়ালি সফটওয়্যারের মধ্যে বাগ দেখা যায়, তবে এই কিবোর্ডের যেহেতু সফটওয়্যার নেই, সো মেকাররা চিন্তাভাবনা করে কিবোর্ডের মধ্যেই বাগ দিয়ে দিয়েছে। নব দ্বারা ভলিউম টু ডিসপ্লে কন্ট্রোল সুইচের অপশন খুঁজে পাইনি। ডিসপ্লের মধ্যে থাকা ভলিউম কন্ট্রোল অপশনে গিয়ে ভলিউম কন্ট্রোল করতে গেলে পিসি শাটডাউন হয়ে যায়, যা খুবই অদ্ভুত। ইভেন এই ব্যাপারটা FN প্লাস F10 প্রেস করলেও ঘটে, সো কষ্ট করে পিসির পাওয়ার সুইচ প্রেস করার প্রয়োজন পড়বে না, কিবোর্ড থেকে শাটডাউন করা যাবে। আর এই ব্যাপারটা কি জাস্ট আমার ইউনিটের মধ্যেই এমন, নাকি সবগুলো ইউনিটের মধ্যেই এমন, তা বলতে পারছি না। কিবোর্ডের যেহেতু সফটওয়্যার বা ড্রাইভার নেই, সো ডিসপ্লের টাইম ডেট গিফট চেঞ্জ করা যাবে না। কিবোর্ডের এলইডিগুলো নর্থ ফেসিং এর, যা দেখে কোশ্চেন চলে আসে 2025-এ ওয়াই। অ্যান্ড এই কিবোর্ডে 18টি লাইটিং প্রিসেট রয়েছে, যা চাইলে কিবোর্ড থেকে পরিবর্তন করা যাবে, আর কিভাবে পরিবর্তন করা লাগবে তা স্ক্রিনে দেওয়া থাকবে। ইন্ডিয়ান বলা যায়, কিছুটা কম প্রাইসে নব অ্যান্ড ডিসপ্লে দেওয়ার জন্য এই কিবোর্ডের সব দিক থেকে চিপ আউট করা হয়েছে, যার কোনো মানে হয় না। সো প্রাইস অনুযায়ী কোনো দিক থেকেই এই কিবোর্ডটি স্ট্যান্ড আউট করে না। সো নব অ্যান্ড ডিসপ্লে যুক্ত কিবোর্ড যদি অ্যাবসোলিউট নেসেসারি হয়ে থাকে, তাহলে বাজেট কিছুটা বাড়ালে মার্কেটে বেটার অপশন অলরেডি রয়েছে। অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।